আজ সারাদিন এই জঙ্গলে ঘুরে ঘুরে শিকার যে কেন জুটলো না কে জানে। কপাল রে কপাল, আজ কার মুখ দেখে যে উঠেছিলাম। সকাল গড়িয়ে দুপুর হতে চলল, সূর্যের তাপ বেড়ে যাচ্ছে। কি যে করব, ঘুরে ঘুরে হাঁপিয়ে গেলাম। ওই তো দূরে একটা নদী দেখতে পাচ্ছি। যাই একটু জল খেয়ে নি, একটু তো ক্ষুধা মিটবে। ওমা ওমা, মেঘ না চাইতেই জল, সামনেই শিকার। আহা, একটা শুধু ঝাঁপ দিলেই আজ কপাল খুলে যাবে। পাগলা, খাবি কি, ঝাঁঝে মরে যাবি। কিন্তু এভাবে একটা ছোট শিশুকে মেরে ফেলা একদম ঠিক নয়। কিছু একটা করে ছাগলটাকে ভুল প্রমাণিত করতে হবে, তারপর আমি স্বীকার করব। ভুল করলে তো শাস্তি পেতেই হবে, তাহলে ভগবান আর আমাকে একটা শিশু হত্যার জন্য পাপ দেবে না। কিন্তু ছাগল বেটা যে ভুল, সেটা প্রমাণ করব কি করে? আইডিয়া। ওই ছাগল বেটা, দেখছিস না আমি জল খাচ্ছি? তাহলে তুই কেন জল খেলি? আমার যে খুব জল তেষ্টা পেয়েছিল, তাই খেয়ে ফেললাম। ওয়াই খাবি, তুই ভুল করেছিস, এর জন্য শাস্তি দেব আমি। তুমি এমন নিষ্ঠুর হতে পারো না। কেউ জল চাইলে জল খেতে দিতে হয়, না হলে ভগবান পাপ দেন। এটা কি জানো না? ওমা ওমা, এ বেটা জ্ঞান পাপি। এইভাবে বেটাকে স্বীকার করা যাবে না, অন্য উপায় ভাবতে হবে। তৃষ্ণার্তকে জল দান করা মহাপুণ্যের কাজ। ওই ছাগলের বাচ্চা, চুপ কর। আমাকে জ্ঞান দেবার তুই কে? ঠিক আছে, তাহলে তুই আমার খাবার জল ঘোলা করে দিলি কেন? ও মা, আমি তো জলে নামলামই না, উপর থেকে খেলাম। তাহলে জল ঘোলা করলাম কই? দেখো, তুমিও জল খাচ্ছ, আমিও জল খেলাম, কই কোথাও তো জল নোংরা হয়নি। তাহলে আমাকে কেন এভাবে দোষ দিচ্ছ? হে ভগবান, কি যে করি, এই ছাগলের বাচ্চাটাকে কোনোভাবেই ভুল প্রমাণিত করতে পারছি না। কিছু একটা করতেই হবে। এই ছাগলের বাচ্চা, মুখে মুখে তর্ক করিস না। জানিস না বড়দের মুখে মুখে কথা বলা গুড ম্যানার্স নয়। আচ্ছা, আর বলবো না, আমি চলে যাচ্ছি। আমার অন্যায় হয়েছে, ক্ষমা করে দাও। এতক্ষণ আমার জল খাওয়া নষ্ট করে এখন চলে যাওয়ার নাটক হবে না। দাঁড়া চুপ করে। 1 বছর আগে তুই আমাকে গালাগালি দিয়েছিলি, তাই তোর শাস্তি হবে। ও মা, এ কেমন কথা? আমার দিকে একবার ভালো করে চেয়ে দেখো, আমি কত বাচ্চা। আমার তো 1 বছর আগে জন্মই হয়নি, তাহলে আমি কি করে তোমাকে গালাগালি দিলাম? ওই ছাগলের বাচ্চা, চুপ কর। বুঝলাম তোর বয়স হয়নি, কিন্তু ওই তো সেই 1 বছর আগে তোর বাবা আমাকে গালাগালি দিয়েছিল।
তাই আর কোনো কথা শুনবো না। তোর বাবার ভুলের শাস্তি তোকে পেতেই হবে। ও মা, ও